তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে উদার অম্বর মাঝে বাজে হে প্রভাত বীণা তব বাজে তুষার কান্তি তব প্রশান্তি তুষার কান্তি তব প্রশান্তি শুভ্র আলোকে রাজে হে তুষার কান্তি তব প্রশান্তি শুভ্র আলোকে রাজে হে প্রভাত বীণা তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে তব আনন্দিত গভীর বাণী শোনে ত্রিভুবন যুক্ত পানি তব আনন্দিত গভীর বাণী শোনে ত্রিভুবন যুক্ত পানি মন্ত্রমুগ্ধা ভাব গঙ্গা নিস্তরঙ্গা রাজে হে প্রভাত বীণা তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে উদার অম্বর মাঝে বাজে হে প্রভাত বীণা তব প্রভাত বীণা তব প্রভাত বীণা তব বাজে। কাজী সাহেবের ছোটবেলা এবং কিশোরবেলা আমরা শুনেছি, এবার আসবো যৌবনবেলায়। শুনে নেওয়ার পালা মোনালিসাদির থেকে। মোনালিসাদির কণ্ঠে আমরা শুনে নেব কাজী সাহেবের যৌবনবেলা কেমন ছিল, কেমন কেটেছিল তার যৌবনকাল। আমরা প্রথম থেকেই শুনে আসছি যে তার ছোটবেলা বা কিশোরবেলা কেটেছে নানা রকম কষ্টে, দারিদ্র্যে, কিন্তু তার মধ্যেও তিনি যে তার সৃষ্টি থামাননি, সেই দুঃখ বেদনা তাকে যে আরও সৃষ্টি করতে বাধ্য করেছে, সেটা কিন্তু আমরা তার কথা, লেখা, গান সব দিক থেকেই পেয়ে আসছি। তাই আর কথায় যাব না, এবার যাব তার যৌবনকাল কেমন ছিল সেটা শুনব। শুনে নেওয়ার পালা মোনালিসাদির থেকে। এরপরে তিনি 18 বছর বয়সে সেনাবাহিনীতে যোগদান করেন 1917 সালে। এখানে থেকে তিনি কবিতা, প্রবন্ধ লিখতে শুরু করেন। এ সময় তার মনে জায়গা করে নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, পার্সি কবি হাফেজ, রুমি ও ওমর খৈয়াম। তার প্রথম লেখা বাউন্ডুলের আত্মকাহিনী প্রকাশিত হয় 1919 সালের মে মাসে। তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় বাংলা মুসলিম সাহিত্য পত্রিকায় 1919 সালের জুলাই মাসে। সেনাবাহিনীতে বেশি দিন মন না টেকায় সেনাবাহিনীর কাজ ছেড়ে চলে আসেন পাকাপোক্তভাবে থাকার জন্য কলকাতায়। এখানে বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতিতে একজন কর্মী হিসাবে কাজে যোগদান করেন। এখানে থাকাকালীন 1920 সালে তার প্রথম উপন্যাস বাঁধনহারা প্রকাশিত হয়। এরপরে তার কবিতা সংকলন বোধন, খেয়াপাড়ের তরণী, স্যাত ইল আকার প্রকাশিত হয় ও গুণীজনের দ্বারা প্রশংসিত হয়। সংস্কৃতি জগতে প্রবেশাধিকার পাওয়ার সঙ্গে সঙ্গে তার সখ্যতা হয় মুসলিম লেখক মোহাম্মদ মোজাব্বেল হক, আফজল হক, কাজী আব্দুল ওয়াদুদ, মোহাম্মদ শাহাদুল্লাহ প্রমুখের সঙ্গে। সেই সঙ্গে কলকাতার নিয়মিত আড্ডা, গজেন্দ্রর আড্ডা, ভারতীয় আড্ডায় তাকে দেখা যেত। সাক্ষাৎ হতো বহু লেখক, কবি ও বুদ্ধিজীবীদের সঙ্গে। এইসব আড্ডায় রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি গুরুদেবের আসনে বসিয়ে শ্রদ্ধা করতেন। তার আদেশ কখনো অমান্য করতেন না।
1922 সালে বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার পর উত্তাল হয়ে ওঠে যুবক যুবতীরা। সকলের মুখে তখন একটাই কবিতা পাঠ, বলবীর বল উন্নত মমশির। জাতীয়তাবাদের ধ্বজা তুলে প্রথম অসহযোগ আন্দোলনের ডাক ব্রিটিশ রাজের বিরুদ্ধে। এরপরে প্রকাশিত হয় অগ্নিবীণা। কিছুদিনের মধ্যে ছোট গল্পের সংকলন ব্যথার দান ও প্রবন্ধ যুগবাণী প্রকাশিত হয়। 1922 সালের 12ই আগস্ট নজরুলের সম্পাদনায় প্রকাশিত হয় দ্বিমাসিক পত্রিকা ধূমকেতু। প্রকাশের সঙ্গে সঙ্গে রাজশক্তির কোপে পড়ে যায় পত্রিকাটি। ধূমকেতু সেপ্টেম্বর সংখ্যায় প্রকাশিত হয় আনন্দময়ীর আগমন। আর যায় কোথায়? রাজশক্তির সেন দৃষ্টিতে পড়ে পত্রিকা অফিসে হানা দেয় ব্রিটিশ পুলিশ। নজরুলকে দেশদ্রোহিতা কাজের জন্য গ্রেপ্তার করা হয় ও দীর্ঘ বিচারে তাকে দোষী সাব্যস্ত করে কলকাতার আলিপুর সেন্ট্রাল জেলে রেখে দেওয়া হয়। 1923 সালের 14ই এপ্রিল তাকে হুগলির চুঁচুড়া জেলে সরিয়ে দেওয়া হয়। জেল সুপারিনটেন্ডেন্টের অসভ্য আচরণ ও অভব্য ব্যবহারে ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ স্বরূপ জেলের মধ্যে তিনি 40 দিন অনশন করেন। 1923 সালের ডিসেম্বর মাসে তাকে কারাজীবন থেকে মুক্তি দেওয়া হয়। জেলে থাকাকালীন তিনি অনেক কবিতা ও গান লেখেন। এগুলোর বেশিরভাগই ব্রিটিশ শক্তি তাদের বাহুবল ক্ষমতা প্রয়োগ করে বাজেয়াপ্ত করে রেখেছিল বহুদিন। তার গান ও কবিতায় বারে বারে ফিরে আসে গ্রাম বাংলার শোষিত, অবহেলিত, দরিদ্র, নিপীড়িত গ্রামবাসীদের কথা। তার রচিত দরিদ্র কবিতার মধ্যে এর পরিচয় পাই। হে দরিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দাঁড়িয়ে আছো খ্রিস্টের সম্মান। 1928 সালে নজরুল শুধু শ্যামা সঙ্গীত, ভজন, কীর্তন, ঠুংরি, খেয়াল রচনা করে ক্ষান্ত হননি, তাতে সুরও দিয়েছিলেন। বলবীর বল উন্নত মমশির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দৃপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা। আমি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর। আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্মদ মম প্রাণের পেয়ালা, হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুতো, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ, পিয়া ব্যথা বারিধির, আমি বমকেশ ধরি বন্দন হারা ধারা গঙ্গোত্রীর।
বলবীর চির উন্নত মমশির। আমি সন্ন্যাসী সুরসৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল চলো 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 উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী। আমি ষোড়শীর হৃদি সরসিজ, প্রেম উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাস আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চির গৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়। চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাঁকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচোর কাঁচলিনী চোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী, বেনুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাক তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি। আমি মরু নির্ঝর ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, একি উন্মাদ আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতে চেতন। আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। আমি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে তাজিবর রাখ, আর উচ্চস্ববা বাহন আমার হিম্মত হেসে এঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বহ্নি কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল কোলাহল। আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকির ফনা জাপটি, ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছেড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম। ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া। ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফনি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান্নবের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময় আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাতিয়া তাতিয়া মতিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেরিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন লোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত,
আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির। আমরা শুনলাম মোনালিসাদির কণ্ঠে এবং শ্রী সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে কথা এবং কবিতার মেলবন্ধন। এবার আসা যাক গানে। আমরা যৌবন বেলার শেষে শুনলাম তার শ্যামাসঙ্গীত, ভজন এবং কীর্তনের প্রতি যে টান ছিল, সেই টান নিয়ে এবার যদি আমরা গানে ফেরা যায় কেমন হয়? সেই শ্যামাসঙ্গীত এবার আমাদের শুনে নেওয়ার পালা। বলে রে তোর সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ কাল জবা, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ কাল, বলে রে জবা মায়া তরুর
আমরা শুনলাম একটি সুন্দর শ্যামা সঙ্গীত। নজরুল ইসলামের লেখা শ্যামা সঙ্গীত ছাড়া বোধহয় কালী পুজো অসম্পূর্ণ বা সঙ্গীত জগৎ অসম্পূর্ণ। তাই এখানে আর সেই হিন্দু মুসলিম ভেদাভেদ আনব না। অন্নদাশঙ্কর রায়ের কথাই বলি, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। সত্যি তাই, নজরুলকে ভাগ করা অত সহজ নয়। না, এবার সরাসরি গানে যাই, আর কথা নয়। এবার একটি কীর্তনাঙ্গের গান শুনে নেওয়ার পালা। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ মেয়ে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে, গঙ্গা ঝরে যে শ্রীচরণ মেয়ে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে, এ ত্রিতাপ জ্বালা ধরো হে শ্রীহরি, এ ত্রিতাপ জ্বালা ধরো হে শ্রীহরি, চাহো করুণা সিক্ত নয়নে, রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই, ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই, তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে, রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও